আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন সেখানেই সুস্থ আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, তো টিয়া পাখির যে খাবার চার্ট, যে কি খাবার দিবেন, তো সে বিষয়ে ভিডিও। তো চলেন বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা প্রথমেই যদি শস্য দানার দিকে যাই, তাহলে শস্য দানার মধ্যে আপনারা দিতে পারেন কুসুম ফুলের বিচি, সূর্যমুখীর বিচি, আরও দিতে পারেন হচ্ছে ছোলার ডাউল। তো ছোলার ডাউল ভিজিয়ে রেখে তারপর দিবেন, তাহলে নরম হয়ে যাবে, তখন খেতে ভালো হবে। তো শস্য দানার মধ্যে এগুলো দেওয়াই বেটার, অন্যগুলো না দিলেও চলে। তো ফলমূল, টিয়া পাখির সবচেয়ে পছন্দনীয় জিনিস হচ্ছে ফলমূল। তো আপনি কি ফল দিবেন, প্রথমেই বলছি আপেলের কথা, আপেল দিতে পারেন, তারপর বেদেনা দিতে পারেন। টিয়া পাখি সবচেয়ে ফলমূল বেশি পছন্দ করে, এখন শীতের সময়, এখন বড়ই দিতে পারেন। যে ফলই দেন না কেন বিচিটা ফেলে দিবেন, ছাট ফেলে দিবেন, ওগুলা খেলে অসুখ হতে পারে পাখির। লিচি দিতে পারেন, লিচু, মিষ্টি কুমড়া, পেঁপে দিতে পারেন, পাকা পেঁপে কেটে দিবেন। জাম দিতে পারেন, জামটা ওর প্রিয়, জামটা খায়, জামের সিজন আসলে জাম দিতে পারেন। আপনারা পেয়ারা দিতে পারেন, পেয়ারা কেটে পিচ করে দিলেন তো হবে, একবারে পোড়া পেয়ারা দিলে নষ্ট করবে, পিচ করে কেটে দিবেন। তো টিয়া পাখির আরেকটি মজার খাবার হচ্ছে মরিচ। তো পাখিকে মরিচ দিতে পারেন, মরিচ খুবই খায়, আমার পাখিকে মরিচই সবচেয়ে বেশি দেই। শখের বশে অনেকে পাখিকে চিপস, চকলেট এগুলা দেয়, যারা চিপস পাগল, চকলেট পাগল, তারা পাগলামি করে দেয়। তো এগুলা দেওয়া একদমই ঠিক না, এরকম করলে পাখি মারা যেতে পারে, পাখি অসুস্থ হয়ে পড়বে। শাকসবজির মধ্যে আমরা পালং শাকটা দিতে পারেন, ওটা একটু সিদ্ধ করে দিলেন। তো পালং শাকটা খুবই উপকারী, ভিটামিন রয়েছে প্রচুর পরিমাণে ওতে। তো পুঁইয়ের শাক দিতে পারেন, পুঁইয়ের শাকের যে ওই যে বিচা হয়, ওই বিচা ও খায়, তো ওই পুঁইয়ের শাকটা দিতে পারেন। এই শাকগুলো দেওয়ার সময় ধুয়ে দিবেন, ওকে পরিষ্কার করে দিবেন। আর পাখির খাদ্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে দেখবেন আপনার পাখির অসুখ কম করবে। তো বন্ধুরা, আপনারা এইসব খাবার বেশি বেশি করে খাওয়াতে পারেন, সমস্যা নেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো পাশে থাকবেন, কোনো সমস্যা হলে কমেন্ট করবেন, যতদূর জানি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলের ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আমার পাখি কথা বলতে পারে, তো আপনাদের পাখিকে যদি কথা বলা শেখাতে চান, তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক দেখে কীভাবে কথা শেখাতে হয় দেখে আসতে পারেন।